No, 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 no. अरे देखो देखो भाई कौन आया पाद आया पाद তো বন্ধুরা আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা মজাদার প্র্যাঙ্ক নিয়ে। দেখো এই হচ্ছে ব্লুটুথ স্পিকার আমার, এইটা লুকিয়ে দেবো এক জায়গায় আর তার থেকে আওয়াজ বার হবে সেরকম ভাবে জোরে জোরে। দেখো দেখেছো, এটাই হবে আজকে আমাদের প্র্যাঙ্ক। দেখা যাক কেমন আওয়াজ বার হয় আর তাতে কিরকম রিয়াকশন আসে তোমাদের। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে আর অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তো আমি লুকিয়ে পড়ি এখন এইটাকে নিয়ে আর দেখা যাক কেমন হয়। লাভ ইউ অল। ও তো আছে নিচে, আসবে এক্ষুনি, এসেই শুনবে এইরকম কেনার কীর্তি। ইয়েস, এই প্র্যাঙ্কটা করে আমার যে আজকে মজা হবে কি বলবো। যদিও একটুখানি লজ্জা লজ্জা পাচ্ছে, কি আর করা যাবে। এ হচ্ছে বালিশ, এ হচ্ছে রেখে দিলাম থাকবে। আমি এরকম এরকম করবো, এরকম করবো, দেখা যাক কেমন হয়। সঙ্গে থাকবে, সাথে থাকবে। এবার টেস্ট করে নেওয়া যায়, বলো কিরকম হয়। কি হলো, আওয়াজটা কিন্তু আসতে হয়ে গেছে, জোরে করে নি। টেস্ট করে নিয়ে একবার। তো আওয়াজটা বাড়িয়ে নিয়েছে, একবারই চেক করে দেখা যাবে। ঠিক আছে চলো। Few moments later. সেরে কত কম দাম নিয়েছে না, 100 টাকা নিয়েছে এটা। ভালো লাগছে না? তাহলে ফুলগুলো বাবুর জন্য একটা জুতো কিনেছি। কম বলে নাকি? কি আওয়াজ? কোথায়? আমি এমনি বসে বসে ফোনে তো। ফোনে আওয়াজ হচ্ছে? না না, আমি এমনি সিনেমা দেখছি। দাও, ভালো লাগছে? जाते हो परदेस किया जाते ही। हाँ बिस्कुट तो खाई क्या जैसे अपन ले ব্লুটুথ বক্সটা কোথায় বলো? নিচে মনে কালকে নিয়ে গেল বাবু। একটা গান চালাও, ভালো লাগছে। আমার ফোন আমরা নিচে রেখে এসেছি, আবার এখন যাবো। কে বাচ্চা বলছে? আমি বাচ্চা বলছি, আমি তো ভালো থাকি। বাচ্চা কি ভালো দাও, তুমি আর বলো না তুমি ভালো থাকো। পেট আমার ঠিক থাকে, পেটে বাচ্চা করে কেন এখন? যখন তোমার পাঁচে লোকে এটা পাঁচের একটা সিস্টেম থাকে। বলছি যে রান্না কি করবে? মাংস। রবিবার দিনকে মাংস, একটু আম, ডাল, একটু
তোমার ওই এই যে কর, পোস্ত ভাত দিয়ে- বসে বসে আর চালের খাওয়া পোস্ত দিয়ে আর ফিল্টার করে ফিল্টার আমার যদি পরেও বা ফিল্টার হয়ে যাবে ঠিক তোমার আছে, আমি খাওয়া সাথে বসেছি তোমার হয়ে তুমি কিছু খাই কেমন করছো আর কিছু দাও না কম করছে পেটে গ্যাস আর যখন আমাদের বয়স হয়ে যাবে তখন আমরা কি করবো বলো তো আমরা কোনো একটা জায়গায় বেড়াতে যাবো সেজে বুঝে বাড়ি থেকে ঘুরে এলো আর ঘরে বসে বসে বাথরুম করে যাবে আর বেড়াতে যাবো বেড়াতে গিয়ে আর দিকে যাবে কোথায় যাবো পুজোর সময় আমরা যাবো হ্যাঁ? ছি আমার ওসব গন্ধ নেই তুমি গন্ধ পেয়েছো আমার ফিল্টার করা যায় 100% ফিল্টার হয়ে যায় আমার ডবল লেয়ার ফিল্টার তুমি ঘর থেকে বেরো আমি একটু শোবো আর এসিটা চালিয়েছো ঘরের মতো ঢাকাটা কোথায় গেল? এই যাও বাথরুম থেকে ঘুরে এসে যাও বাথরুম থেকে ঘোরা কি আছে আমি কি মানে আরে পটি করে এসো কোনো গ্যাস বেরিয়েছে তোমার বলো না তুমি কোনো গ্যাস বেরিয়েছে তুমি করছো কেন কোনো গ্যাস বেরিয়েছে গ্যাস বেরো তোমরা তুমি যাবে দেখতে তুমি ভাবছো যে আমার গ্যাস বেরোচ্ছে গ্যাস বেরোচ্ছে বলো কি নোংরা লোক একেবারে চলো আমি শুনি আমি একটুখানি শুয়ে শুয়ে গল্প করি আসো আমার এখানে শুতে হবে না উল্টে শুয়ে তো সরো তুমি আমার বাথরুম করো সরো এখানে বাথরুমে যাবে কি তুমি টয়লেটে যাও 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 পটি করে এসে যাও আরে পটি কর তুমি পটি করে আসো তুমি ঘরে তুমি কোনো গ্যাস পেয়েছো তুমি একটা হ্যাঁ করো তুমি যাও যাও পটি করে এসো তুমি গ্যাস পেয়েছো গ্যাসের নিচে পটি হলে পটি হলে মানুষের গ্যাস বেরোয় আমার পটি হচ্ছে কি বেরোচ্ছে ওটা গ্যাস বেরোচ্ছে কোন আমাদের তো আওয়াজ হচ্ছে শুধু আওয়াজটা কেন হবে ওটা পেটের ভেতরে পেটের ভেতরে হঠাৎ করে মানে কোনো বায়ু ঢুকে গেলে গ্যাস তুমি যাও এখান থেকে আমার আমার ফিল্টার করা থাকে তুমি বুঝতে যাও না আমি যদি আমি যদি পাঁচ মারি আমার ফিল্টার করা থাকে আমার অত গ্যাস বেরোয় না কোনদিন দেখে তোমার গ্যাস বেরিয়েছে ছি ফালতু লোক একবার আমি চলে যাচ্ছি ভাই দেখো আমার গ্যাস বেরিয়েছে কোনো দেখে জল নেই আমার গ্যাসে গ্যাস তুমি সিলিন্ডার ভর্তি করে রাখো পরে কাজ আমার গ্যাস বেরোয় না কোনো আমার লাগবে না। আমি চলে যাচ্ছি ঘর থেকে তুমি যখন কেন? তুমি পটি করে আসবে এসে আমার ডাকবে আমি চলে যাচ্ছি ছি এই শোনো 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 কোনো কিছু নয় ছাড় তুমি ছাড়ো Few moments later. আরে কিছু না কিছু না দেখো আরে কিছু না রে বাবা কিছু করিনি তুমি তো আমি কিছু করি না বাইরে করি আমার পাঁচ মারা সব নাই যেখানে সেখানে পাঁচ আমি এটা ইয়াজি মারার জন্য একটু প্র্যাঙ্ক করছিলাম এটা ইয়াজি মারার জন্য ফোন থেকে আরে ফোনে এখানে সাউন্ড আছে আমি দেখো এই ফোনে দিলাম তো ওই দেখো হ্যাঁ দেখো দিলাম তো ওখান থেকে কি করবো বলছি এই দেখো আরে